ভাইয়া নাও এটা ধরো। শিশির তুই এটা কোনো কাজ করলি, আর এই মুতা দিয়ে কি করবি? ভাইয়া দাদি বোতলের ভেতরে টাকা রাখছে, তাই আমি এটা এনেছি, ওটা দিয়ে দাদিকে একটা ব্যাংক তৈরি করে দেবে। আমি এখন পারবো না। ভাইয়া তুমি যাও বানাও, আমি এটার ভিতর পানি ভরে গেলে বন্ধ করে দেব। এবার এই মুতাটা দা দিয়ে চেঁচে কেটে স্কেল দিয়ে দাগ কেটে নি। এবার সাইজ করে সব কেটে নি। এই তো আমার বলে শেপ কাটা শেষ। বন্ধুরা তোমরা যারা ফুটবল খেলা পছন্দ করো তারা ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাও, আর যারা ক্রিকেট খেলা পছন্দ করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কে কোন খেলা বেশি পছন্দ করো তা কমেন্ট করে জানাও। এবার এগুলো আঠা দিয়ে লাগালেই ফুটবল তৈরি হয়ে যাবে। এখন ঘষে ঘষে সমান করে নি। ভাইয়া তোমার হয়েছে? না এখনো হয়নি। এবার অল্প একটু কেটে টাকা ঢুকানোর পথ তৈরি করি। এই তো ব্যাংক তৈরি। দাদি এর ভেতরে টাকা রাখো। ও দে রাখি। ভালো হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে।